মাত্র 2 সেকেন্ডে ট্রানজিশন করে চলে আসলাম, তাই না? আসলে লেগেছিল 40 মিনিট। এই পাখিগুলা মাশাআল্লাহ পোষ মেনে গিয়েছে, খুবই ভালো লাগে। এই যে পিয়াসের হাতে কি সুন্দর করে খাচ্ছে। আর রিদাবুড়িকে বললাম একটু খাওয়াও, ম্যাডাম তো ভয়ে অস্থির, খাওয়াইলো না। এরপরে আমিও নিয়ে একটু খাওয়াচ্ছিলাম, চেষ্টা করছিলাম আর কি যে খায় নাকি দেখি। পরে দেখলাম ও মা আমার হাতে এসে কি সুন্দর করে খাচ্ছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। আবার একটু একটু সুরসুরিও লাগতেছিল ঠুকাই ঠুকাই যখন খাচ্ছিল। 4 জন এসে খাচ্ছিল। এখানে লুটিনো, রেড আই, তারপরে বাজগর পাখি আছে, আরো অন্য পাখি আছে যেগুলো অন্য খাঁচাতে। এখানে এই পাখিটা একদম পোষ মেনে গিয়েছে, এটার নাম দিয়েছি হলুদিয়া, হলুদ রং তাই আর কি। কি সুন্দর করে খাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলবেন। এটার ফুল ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। বাই।